কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে এসে পড়েছি তোমাদের কাছে। এখন এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি এখন গুয়াহাটি স্টেশন। আমার পিছনেই দেখতে পাচ্ছ স্টেশনটা। যাচ্ছি হচ্ছে মায়াপুর। তো ভিডিওটার সাথেই থাকো, এটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আমাদের ট্রেন 12টা 20-তে আমাদের ট্রেন, এখন বাজে 12টা। তো এখন ভিতরে যাবো স্টেশনের। ট্রেন অলরেডি দিয়ে দিয়েছে 1 নম্বর প্ল্যাটফর্মে। স্টেশনের ভিতরে যাই, চলো। এই হচ্ছে স্টেশন চত্বর। আজকে যাচ্ছি মায়াপুর, নবদ্বীপ মায়াপুর। তো আমি যাচ্ছি গুয়াহাটির থেকে নবদ্বীপ। তোমরা যদি গুয়াহাটির থেকে নবদ্বীপের প্ল্যান করো, কী করে কোন কোন ট্রেন আছে গুয়াহাটির থেকে নবদ্বীপ যাওয়ার জন্য, আমি প্রত্যেকটা ডিটেলস আমি তোমাদেরকে দেবো। আর ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটার সাথেই থাকো। পিছনেই আমার দেখতে পাচ্ছি, পিছনে আমাদের ট্রেন দিয়ে দিয়েছে অলরেডি। আমি অ্যাকচুয়ালি যাচ্ছি এখান থেকে ডাইরেক্ট হাওড়ার থেকে তারপরে আমি ব্যাক আসবো নবদ্বীপ মায়াপুর। তো অপশন ছিল না কোনো, ডাইরেক্ট ট্রেন একটাই ছিল, সেটা রাত্রি 3টার সময় গিয়ে পৌঁছায় নবদ্বীপ। তো ফ্যামিলি নিয়ে যাচ্ছি, মানে আমি আমার পুরো ফ্যামিলি আছে পৌঁছে। আমি সবাইয়ের সাথে গিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি কে কে আছে। তার চ্যানেলটাতে যদি তোমরা কেউ নতুন আছো এখনই সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটা ক্লিক করে দাও। তাহলে যাওয়া যাক। তাহলে স্টেশনের দিকে ট্রেন দাঁড়িয়ে আছে, আর 5 মিনিট পরে ট্রেন ছাড়বে। এই হচ্ছে কোচ। এদিকে সবাই বসে আছে, মা বসে আছে এদিকে মাসি আছে। সবার সিট আলাদা আলাদা পড়েছে। তো এইদিকে আমাদের আরও মেম্বার বসে আছে। এদিকে জেঠু, এদিকে বড় মা, এদিকে বাবা, আর এদিকে আমাদের ভুবনদা। তো আমার প্রথম ভিডিওটা যেটা আসবে সেটা দেখাবো তোমাদেরকে। আমি গুয়াহাটির দিকে হাওড়ার জার্নিটা পুরো দেখাবো তোমাদের সাথে, তোমাদের কাছে শেয়ার করব। আর যদি এখনও নতুন থাকো এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? ওকে, চলো তাহলে পৌঁছে গিয়ে কথা হচ্ছে। ট্রেন আমাদের সিগন্যাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ট্রেন ছেড়ে দিয়েছে। আমার এখন যে কোনো একটা ডাব্বাতে উঠতে হবে, উপায় নেই, অপশন নেই। তো দেখতেই পাচ্ছি ট্রেন ছেড়ে দিয়েছে পুরো রাইট টাইম 12টা 20 ছেড়েছে। আর সেটা কালকে ভোর 5টার সময় গিয়ে পৌঁছাবো আমরা হাওড়া। তারপরে হাওড়ার থেকে আমরা যাব নবদ্বীপ, সেটা 1 ঘন্টা লাগবে। ওকে, তো গুয়াহাটিকে আবার টাটা, আবার 4 দিন পরে দেখা হবে। Open eye, feel the waves cut through me, hypnotized by the sounds I'm breathing in. Hold tight, chemicals collide. Hold tight, hold tight, hold tight. ওই দিকটা হচ্ছে কামাখ্যা মন্দির তোমাদেরকে দেখাচ্ছি। গাড়ি এখন ঢুকছে কামাখ্যা জংশন। আর এই ট্রেনের এটা ফার্স্ট হল্ট। আর এই ট্রেনের টোটাল হল্ট আছে তোমার 9টা, এটা হচ্ছে ফার্স্ট। দেখতেই পাচ্ছ প্রচুর ভিড়, ট্রেন প্রচুর মানুষ, অনেকটা ভিড় হবে এখান থেকে। ম্যাক্সিমাম প্যাসেঞ্জার এখান থেকে উঠবে।
যতটা এত টাইম খালি ছিল এখন পুরো ভরে যাবে, কারণ এখন পুরো পুরো ভিড় স্টেশন। চলে আসলাম কামাখ্যা জংশন। এই ট্রেনের এটা ফার্স্ট হল্ট। এই ট্রেনের টোটাল হল্ট আছে তোমার 9টা হল্ট। 9 নম্বর হল্ট হচ্ছে হাওড়া। তো এখান থেকে যতটা খালি ভেবেছিলাম ট্রেনটা খালি ছিল এতটা নাই, কিন্তু এখন ট্রেনটা পুরো ভরে যাবে, কারণ কামাখ্যার থেকে প্রচুর মানুষ উঠবে। আর দেখতে পাচ্ছ चाय है क्या? चाय कितना का है भैया? 40 ना? चाय है क्या? लीजिए। आवाज ही नहीं है कुछ। चाय है क्या? তো এই স্টেশনে তোমার 2 মিনিটের হল্ট আছে, আর নেক্সট স্টেশন পরবর্তী স্টেশন হচ্ছে নিউ বঙ্গাইগাঁও জংশন। তো সেটা পৌঁছাবে তিনটে মানে 3 ঘন্টা কন্টিনিউ চলবে। চলো। সিগন্যাল হয়ে গেছে কামাখ্যা জংশন থেকে, ট্রেন ছেড়ে দিয়েছে। Open eye, feel the waves cut through me, hypnotized by the sounds I'm breathing in. Hold tight, chemicals collide. Hold tight, hold tight, hold tight. Dripping lights paint the skies, all because of you. Dripping lights paint the skies, only. তো বন্ধুরা, ঘড়ির কাঁটায় এখন বাজে 3টে, আর এখন কিছু লাঞ্চ করতে হবে, যেটা বাড়ির থেকে নিয়ে এসেছি প্যাক করে, দেখাচ্ছি তোমাদেরকে। তো ওইদিকে দুপুরে লাঞ্চ হচ্ছে। কত কষ্ট দিতে বাড়ি করতে? আচ্ছা, হয়ে যাবে। মা কি গরম লাগতেছে? Breathing in, hold tight, chemicals collide. Hold tight, hold tight. Dripping lights paint the skies, all because of you. Dripping lights paint the skies, only you. তো বন্ধুরা, ঘড়ির কাঁটায় এখন 3:40, আর গাড়ি ঢুকছে এখন নিউ বঙ্গাইগাঁও জংশন। এই ট্রেনে এটা সেকেন্ড হল্ট। স্টেশনটা তোমাদেরকে দেখাচ্ছি। ঘড়ির কাঁটায় এখন বাজে 3:40, আর আমাদের গাড়ি ঢুকে গেছে নিউ বঙ্গাইগাঁও জংশন। স্টেশনটা দেখতেই পাচ্ছ, এই গাড়ির দিকে দাঁড়িয়ে আছে, ভিড় আছে অনেকটা, আর এখান থেকে অনেক প্যাসেঞ্জার উঠছে। এখানে 2 মিনিটের হল্ট আছে ট্রেন, আর এরপরেই হচ্ছে নিউ আলিপুরদুয়ার। তো সিগন্যাল হয়ে গেছে আমাদের ট্রেনের, গাড়ি কাটায় 3:42 ছেড়ে দিয়েছে নিউ বঙ্গাইগাঁও জংশন থেকে। পরবর্তী স্টেশন হচ্ছে তোমার নিউ আলিপুরদুয়ার।
পৌঁছে গেছে এখন আলিপুরদুয়ার জংশন। ট্রেন আমাদের এখানে দাঁড়িয়ে আছে, আর এখানেও 2 মিনিটের হল্ট আছে ট্রেনের। আর এরপরে পরবর্তী স্টেশন আসছে আমাদের নিউ কুচবিহার জংশন। স্টেশনটা দেখতেই পাচ্ছ, অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন। সিগন্যাল হয়ে গেছে নিউ আলিপুরদুয়ার জংশন থেকে, দেখতেই পাচ্ছ। ট্রেন একদম অন টাইমে ছেড়ে দিয়েছে এখান থেকে। আর নেক্সট পরবর্তী স্টেশন আসছে নিউ কুচবিহার। দাও একটা চা দাও। পৌঁছে গেছে এই মুহূর্তে কোচবিহার জংশন। এখানে অ্যাকচুয়ালি কী হবে, এখন নিউ কোচবিহার থেকে তোমার ইঞ্জিন চেঞ্জ হবে। তো এখন ইলেকট্রিক ইঞ্জিন লেগে যাবে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো ইলেকট্রিক ইঞ্জিন লাগার পর আরও স্পিডটা বেড়ে যাবে। এত টাইম যে ইঞ্জিনটা এসেছিলো সেটা এখন খুলে নিয়ে চলে গেছে, এখন ইলেকট্রিকটা লাগবে। গাড়ি এই মুহূর্তে ছেড়ে দিয়েছে নিউ কুচবিহার জংশন থেকে, দেখতে পাচ্ছ। ঠিক আছে, এই মুহূর্তে নিউ জলপাইগুড়ি জংশন, দেখতেই পাচ্ছ। স্টেশনটা দেখাচ্ছি, অনেকটা ভিড়, স্টেশন অনেকটাই ভিড়, এখানে পুরোটা দেখাচ্ছি আমি। ট্রেন এখানে 1 ঘন্টা লেট আছে। এখানে রাইট টাইম ছিল 7:20 আর এখন বাজে ঘড়ির কাটায় 8টা। তো মোটামুটি তোমার ওই অ্যারাউন্ড 1 ঘন্টা লেট আছে ট্রেন। তাও ট্রেনে দেবে রাত্রেবেলা। স্টেশন দেখতেই পাচ্ছ, অনেকটা ভিড়, প্রচুর ভিড়। এখান থেকে অনেক মানুষ উঠবে স্টেশন থেকে। ठंडा पानी है, ठंडा हल्का হবে, हल्का है पानी, ठंडा है क्या?
তো বন্ধুরা পৌঁছে গেছি এই মুহূর্তে কিষানগঞ্জ, আর দেখাচ্ছি স্টেশন। বন্ধুরা গাড়ি এখন ঢুকে গেছে রামপুরহাট জংশন। তোমরা যারা তারাপীঠ যাবে তোমাদের এখানেই নামতে হবে, তারাপীঠ রামপুরহাট জংশন। তো গাড়ি ছেড়ে দিয়েছে এখন এই মুহূর্তে, স্টেশনটা তোমাদেরকে দেখাচ্ছি। গুড মর্নিং গাইজ, ফ্রম কোথায় আমি বলবো না, তোমাদেরকে দেখাচ্ছি ফ্রম কোথায়। দেখে তো বুঝতেই পেরে গেছো, ফ্রম হাওড়া। গুড মর্নিং ফ্রম হাওড়া। তো পৌঁছে গেছি এই মুহূর্তে হাওড়া জংশন। আমার পেছনেই আছে স্টেশন, আর আমাদের ট্রেন আছে এখান থেকে 7:40-তে আমাদের এখান থেকে ট্রেন নবদ্বীপের জন্য। তো এখনও টাইম আছে, হাতে 1 ঘন্টা টাইম আছে। তোমাদেরকে ব্রিজটা দেখাচ্ছি পুরোটা।